আসসালামালাইকুম মানিগুলেচার কাছে তোরে সোমা জোরে ডাডে ওয়াশে শোক আলহামদুলিল্লাহ শোক ওয়াশা আলহামদুলিল্লাহ সোবে টাইমে মা আডকান গায়ে নাশতা নাশতে তো কাছিয়া চা আডকান হয় অতি ওয়াস্তে অতি লোগে ওয়াজে ওয়াস্তে চোখে ওয়াস্তে দিয়ে মা এক পাচা যানি আন্ডা ফ্রাই কানানি মানে অতি মার্দে ওয়াস্তে মা সোবা সারা আন্ডা নাওয়ারা মানে ওয়াশনবি দিকে কেন মানে চোখ জুতা মানে হালকা সে কোশে কি আন্ডা মাওয়ার ডাল মাওয়ার চানে ডাল মাওয়ার গোকে গোশত মাওয়ার মা যে পরেশান মা চি ওয়ারা গুছি এ মাওয়ার চোখে লাভ দর্দ কাঁ আ মাওয়ার চোখে লাভ দর্দ কাঁ সরে পদা মা চি ওয়ারা হার চিজ কি মানে মারা খুদে ওয়ারা চি ওয়ারা পদা মা আর সুপ ওয়ারক না কেনা কি আর মানে দিলাছি রো সুপ মঞ্চো ওয়ারতা সুপ কি মানে দিলাছি শো সুপ খার মাইদা আডকা না গায়নি নাশতা সোবে সারে চোখমা অতি নুনক চিকোতা বাপেনতগা সজিশা পাগা বিতগা বাপেনতগা আনি মা নাশতা আটকন মা জলদি নাশতা আটকনা লোগে কারবতি হিশন পধ নুনক পাত কাহতে ত দিগে হালকা সমা সমে চিতোরে সমে বাজ বাজ মা মিন্নত ওয়ারা কে সমনি উড়টুটি ফুটি বালোচিয়া পসন্দ করেনগে মানে অচ্ছো সারে সারে লাইক করেনগে কমেন্ট করেনগে মানে দিল ওয়াশ পাইগে আল্লাহ সোমারা হমেশা খুশ বি কাঁ সোমে লোগে আর কাসি লোগে পরেশান মুশকিল হস্তে মুশকিল তো কে আল্লাহ আল্লাহ আয়ানি মুশকিল আসান বিকা আয়া পরেশানিয়া দূর দীর বিকা তো আচ্ছা এ মা নাগান নানবাই নাগান মা সোভি সারা মানে টেম নে মা পোরাটা পচানি এ নানবাই নাগান এ পদা আন্ডা মা ফ্রাই কোতা এ সজি কাম কোতা চা মা এর কোতা দমে সারা চা কে দমওয়া নিমা চাওয়ারা নাশতা কানা নিম্ম সজ্জি কারবার ঘিষা নি মতলব মা নুনু পাত কায়তে নুনু কা মোশা পদা লুগে কার ঘিষা নি ইরান শুধু ঘাস সাপা কানা লুগে সাফাই কানা কার না কুটি নুনক পাদত কা মা নাশতা কোতা নুনক পাদত কা নিমা নুনু কানা নি মালিশ মা হার রোজ অতি নুনু কা মালিশ কানা পাদানি দস্তানি পুরো জিসমানি মালিশ কানা তেলাঙ্গো মালিশ কানা লোশনাঙ্গো মালিশ কানা নি শর্তরে মানে সায় চোখ বিতা মানে সায় নি মতলব মা মালিশ কোথা হালকা সে গুছতে আর তো মালিশ কানে চোখ মালিশ চো বাজ বাসনে মঙ্গো চো তো বাসনে সক বাসে জলদি জলদি মতলব চি ভি চি গুছা আমার বলোচি তো কা জানা কি সময় সরপত বেগে কে মানে আবার মা চি গুছে গায় নি নক মা বাপেন আনি মা চি কানা গায় নি ইরানে শুধু গায় নি ইরান সজ্জি শুধা এরকানা পদামা সাফাই কানা কনভার কানা আচ্ছা মা ইরান শুধু গায়না তা পদামা কনভার কানা গায়নি চেপ মাঙ্গো পদা নুন পাত কে পদা মানে কনভার নাই রি পদা মানে চোখ গুছা কে মা শুধি গা আম্মা মা শুধি গা পদা মানে ওয়াশ নাবি কি মানে চোখ মানে শুধি ভয়া মাঙ্গো আই শুধি সে পেসের আমার অতি সজ্জি কানা কনভার আমাদের কানা এরা মাট কানা গায় না আলু এ নারোস শনি বটাটো কে নারোস বাচ্চি মা বাস আট না কানা মানে তা ভাই গে মা ইরান শুধু যা শুকরে মানে বু হাত পুরো নারো সোচে গিয়ে মা জলদি দিছিয়া গুর্জে মান কোথা জানি কি টমাটার মান কোথা মর বাজার হাসে মা হার কাছি মানে লগে চারে মানে সারা কান্দি কিছু তো এ বলোচি আবার কানেগে বলে মা হানি মা আর রোজ বাদে বলোচি আবার কানা আবার কিনা বাদে মা সজ্জি ফুল বায়া ইয়ানি মা সজ্জি জানা কে বলোচি তো কা ইসে চি উসে গিয়ে ইসে নাম চিয়া ইয়ে নাম চিয়া সে মা দা যত কালি আবার কোথা বাজ বাদ বলোচি মা রাজান তা আনি মা বলোচি কানা গায়নি এ বাদে মা রে কাম পেসরা মা বলোচি না কোথা মঙ্গো হালকা সে মানে সারা কালা গিরি আনে মানে কালা গে পারোয়ানে আমি বলে বাদে মা বলোচি আবার কানা কানা কি বলোচি সিৎকানি ইদা মা ইরান শুধা ইদা মা কনভার কন গায়নি ইদা মা ইরান শুধু গায়নি মোগো ফটাফট কার বসি ঘিষা নি এ নাকা আনি পদে নুনুক পাত কে পদে তো জানো নুনুক গোন বি কার নাবা আচ্ছা দাবিস্তানে বিত্তা তাতিল ইমতিহান কোটতা ফকত বাঁধা বাঁধনা বাঁধা নবি মানে শম্বে রুচি ইয়া এক শম্বে রুচি রেজট কায়তে ফকত কম এক সাথে বাস্তে রাওতে চোখ রাওতে রেজে বাসে পদা এশিয়া স্কুলে দাঁত শির মে চোখানি শির বাল আতকার দা এরানা না পেসরা বিত্তা কেক দাঁতা কুলুচে দাঁতগা মিনু দাঁতগা পেসরা কে মে সির কুতা আতকা না
ਅਨੀ ਨਾ ਸ਼ੀਰ ਦੇ ਗਏ ਚਾਹੇ ਸ਼ੀਰ ਸਾਰਾ ਵੀ ਲਿਖਤਾ ਕਿ ਮਤਲਬ ਇਸ਼ੀਆ ਬਾ ਮੱਕ ਨਹੀਂ ਮਨਾ ਇਸ਼ੀਆ ਬਾ ਕਰਾਂਗੇ ਫਕਤ ਸਕੂਲ ਦਵਸਾਂ ਨੇ ਚੁੱਕਾ ਨਹੀਂ ਸ਼ੀਰ ਬੀਤਾ ਪੇਸਰ ਮਤਲਬ ਹਰ ਰੋਜ਼ ਦੋ ਦੋ ਦਾ ਵਾਰਨ ਤੱਕ ਹਾਂ ਦਾ ਸਿਰ ਬੀਤਾ ਨਾ ਸੱਜੀ ਨਾ ਪੋਦਾ ਕਾਰਟੂਨ ਦਾਤੇ ਕਿ ਮਤਲਬ ਮਨੀ ਚੁੱਕੇ ਵਾਸਤੇ ਕਾਰਟੂਨ ਦਾਤੇ ਕਿ ਹਰ ਕਸੀ ਵਾਸਤੇ ਚੁੱਕ ਬੀਤਾ ਮਤਲਬ ਆਈਏ ਵਾਣਗਾ ਬੀਤਾ ਆਈਏ ਵਾਸਤੇ ਕਾਰਟੂਨ ਦਾਤੇ ਕਿ ਸੱਜੀ ਕਾਰਟੂਨ ਮਨੀ ਇਸਨੇ ਵਾਸਤੇ ਨਹੀਂ ਅੰਦਰ ਲੈ ਵਾਸਤੇ ਕਾਮਿਲ ਕਾਰਟੂਨ ਦਿੱਤਾ ਅਰੇ ਮਾਂ ਇਸ਼ੀਆ ਪੇਸਰ ਮਾਂ ਚੱਲ ਹਾਨੀ ਘਰ ਮੈਂ ਨਾ ਮਨ ਰਜ਼ਾ ਨਾ ਕਿਸ਼ ਸ਼ੀਰ ਆਰਾਬ ਹੈ ਜਾਂ ਸ਼ਹਿਰ ਹੈ ਮਾਂ ਸ਼ਾ ਗਰਮੀ ਕਨਾ ਨਹੀਂ ਪਤਾ ਦਾ ਯਾਨੀ ਹਰ ਕਸੀ ਵਰਤੀ ਚੁੱਕ ਕੇ ਇਹ ਕਿ ਘਰ ਮਾਂ ਚਾਹ ਇੰਚੋ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਸਖ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਏਰਾ ਨਾ ਤਾਂ ਸਖ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਮਨ ਰਜ਼ਾ ਨਾ ਕੁਝਾ ਕੁਝਾ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਭਲੇ ਏਰਾ ਤੂੰ ਕੋ ਸਖ ਘਰ ਮੈਂ ਇੰਚੋ ਘਰ ਮੈਂ ਹਵਾ ਹੈ ਇਹ ਪੂਰਾ ਦੇ ਮਨੀ ਸੋਚੇਗੇ ਪਤਾ ਏਰਾ ਨਾ ਬਰਕ ਨਾ ਰੋਗੇ ਬੀਸ ਚਾਰ ਸਾਤ ਬਾਰ ਕਸਤੇ ਏ ਸੀ ਚਾਲੂ ਹੈ ਗਰਮਾ ਮਤਲਬ ਲੂਗੇ ਤੁੱਕਾ ਗਰਮਾ ਅੰਚੋ ਹਵਾ ਨਕ ਕਵਾਗੇ ਨਾ ਕਿ ਮਤਲਬ ਘਰ ਮੈਂ ਡਰਨਾ ਰਹੋ ਨਿਆਣੀ ਮਰਾਓਗਾ ਡਰਨਾ ਪਸੰਦ ਆਏਗੀ ਨਗਨ ਕਿ ਨਾ ਨਾਨਵਾਈ ਬੱਚੀ ਨਗਨ ਵਿੱਚ ਮਰਾਵਾਂ ਪਾਚੇਨ ਜੁੜਤਗਾ ਕੁਰਬਾਨੀ ਵਾਸਤੇ ਮਰਾਵਾਂ ਇਸ਼ਾ ਨਗਨ ਦਇਆ ਮਤਲਬ ਮਾਂ ਚੀ ਅੱਡ ਕਨਾ ਚੀ ਕੁਛਾ ਬੁਰਾਨੀ ਪੀਮਾਸ ਬੁਰਾ ਚਮਾਟਿਕ ਬੁਰਾ ਜਾਂ ਚੀਜ਼ ਬੱਚੀ ਨਾ ਚਿਲਕਾ ਬੱਚੀ ਪਤਾ ਆ ਮਾਂ ਦਇਆਨੀ ਨਗਨੇ ਦਇਆਨੀ ਪਾਚੇ ਨਾ ਸ਼ਿਆ ਮਾਂ ਨਗਨ ਦਾ ਦਾਤਕ ਦੋਹਾਂ ਨਰਸ ਗਿਆ ਕੰਮ ਮਾਂ ਆਈਏ ਤਾਂ ਕੰਮ ਮਾਂ ਇਸ਼ੇ ਦਏਗਾ ਨਹੀਂ ਸੱਖ ਬਾਸ ਚੀਆਂ ਘਰ ਮੈਂ ਡੰਨਾ ਰੌਂਗ ਨਾ ਪੈਗੇ ਸੱਖ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਕਿੰਚੋ ਰੋਜ਼ ਹੈ ਆਪ ਵੀ ਨਾ ਦਾਤਾ ਦਰਸ਼ਕਾਂ ਆਪ ਵੀ ਨਾ ਦਰਸ਼ਿਤ ਵਿਦਾਮ ਵਿਦਾਮ ਪੱਕਤਗਾ ਭਲੇ ਸੱਖ ਬੁੜਦੇ ਮਨ ਦਸ ਨਾ ਰੋਗੇ ਪੇਸਰਾ ਜਾਲ ਬਿੱਤਗਾ ਵਸ਼ੇ ਵਸ਼ੇ ਵਿੱਦਾਂ ਵਾੜਤਾ ਨਹੀਂ ਮੈਂ ਟੇਮ ਵੀ ਨਾ ਕਿ ਮੈਂ ਰਾਵਾਂ ਵਿੱਦਾਂ ਮੈਂ ਪਤੀ ਵਾਸਤੇ ਕਾਰਾਂ ਨਹੀਂ ਬਦੇ ਤਾਂ ਪਤਾ ਡਰ ਨਾ ਮੋਰੇ ਕਿ ਬਸ ਡਰ ਨਹੀਂ ਆਏ ਤਾਂ ਮੋਰੇ ਪਤਾ ਮੈਂ ਰੋਗ ਵੀ ਨਾ ਪਏਗੀ ਪਤਾ ਦਰਦ ਵੀ ਸੱਖ ਚੀਆ ਮਦਨੇ ਸੱਖ ਬਾਸ ਘਰ ਮੈਂ ਅੱਛਾ ਮਨੀ ਵਲੋਗਾ ਸ਼ੁਮਾ ਲਾਇਕ ਵਿਕਨੀ ਮੈਂ ਸ਼ਾਰੇ ਸ਼ਾਰੇ ਕਮੈਂਟ ਵਿਕਨੀ ਮਨੀ ਵਲੋ ਉਸੀਆ ਤੋ ਕਾ ਕੰਦੇ ਮਾ ਬਲਕਿ ਮਨਾ ਸੋਚ ਦੇ ਕਿ ਤੋ ਇਰਾ ਸ਼ਰ ਗੁਸ਼ੇਗੇ ਇਰਾ ਆਰਾਬ ਗੁਸ਼ੇਗੇ ਇਰਾ ਮਤਲਬ ਇਹ ਚੀਜ਼ਾਂ ਇਹ ਚੀਜ਼ ਬੁਗਸ਼ੀ ਮਤਲਬ ਨਾਮ ਹੈ ਮਨਾ ਬੁਗਸ਼ੀ ਇਸ ਮਤਲਬ ਉਹ ਲੋਕ ਸ਼ੁਮਾ ਚਤੋ ਲੱਗੀ ਮਨਾ ਕਮੈਂਟ ਤੋ ਕਾ ਲਾਜ਼ਮੀ ਬੁਗਸ਼ੀ ਬਾਸ ਵਾਸ਼ ਮੈਂ ਮਿਹਨਤ ਵਾਸ਼ ਮਨੀ ਵਲੋਗਾ ਪਸੰਦ ਕਰਨਗੇ ਅੱਲਾ ਹਾਫਿਜ਼।